আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের হাতে সায়েন্স দেব। সেই জন্য লাগবে এখানে ফস্টার ক্লাস কিংবা অন্য কোম্পানির নামেও একটি কাস্টার্ড পাউডার, সাথে লাগবে টিকা, আপনার এমন পাত্র দিতে পারেন, সাথে একটা গ্লাসে অল্প একটু পানি। এটা দেখা যাচ্ছে না কারণ এটা ভিতরে আছে। এখন আমি এখান থেকে একটা কাস্টার্ড নিয়ে নিব, সেজন্য একটা চামচ লাগবে। আমি চামচ নিয়ে আসছি, এই যে একটা চামচ। এখন এখানে অল্প একটু কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখন এই কাস্টার্ড পাউডারটার মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ পানি দিই। কাছে থেকে দেখাচ্ছি। এবার এটাকে মিশাই নিব। আচ্ছা, আমি আগে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দেখেন, এটা হাত দিয়ে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু নেওয়া যায়, এই যে এটা পড়ে যায়, কিন্তু দেখেন এই যে দেখেন এটা এরকম পানির মতন পড়ে যাবে, কিন্তু দেখেন ধরেন, আপনি ধরলেও হাতের সাথে লাগে। সেটার কারণ যা আমি এখন বলতে পারবো না। এটা কিন্তু ডিমের কুসুমের মতো দেখে। আল্লাহ হাফেজ।